গ্রামের ছোট্ট এক ছেলের নাম ছিল রাহাত। সবাই তাকে পিচ্চি রাহাত বলেই ডাকত। বয়সে ছোট হলেও তার মনটা ছিল খুবই বড়। হাসি খুশি স্বভাব, সবার সাথে মিশে যাওয়ার সহজ ক্ষমতা আর মানুষের প্রতি অদ্ভুত মায়া ছিল তার মধ্যে। রাহাতের বাবা ছিলেন একজন সাধারণ কৃষক। ছোট একটা টিনের ঘর, সামনে সবজি বাগান আর পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট নদী, এই ছিল তাদের পৃথিবী। টাকার অভাব ছিল, কিন্তু ভালোবাসার কোনো অভাব ছিল না। এটি গ্রামের মাঝে মাঝে শহর থেকে আসতো এক ধনী পরিবারের মেয়ে, মেহরিন। তার বাবা শহরের বড় ব্যবসায়ী। গ্রামের পাশে তাদের বিশাল বাগানবাড়ি ছিল। ছুটির সময় মেহরিন সেখানে আসতো। মেহরিন ছিল খুব সুন্দরী, লম্বা চুল, শান্ত চোখ আর ভদ্র স্বভাব। কিন্তু ধনী পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও তার মধ্যে কোনো অহংকার ছিল না। একদিন বিকেলে নদীর ধারে হাঁটতে গিয়ে মেহরিন প্রথম দেখল রাহাতকে। সেই নদীর পাশে বসে মাছ ধরছিল আর নিজের মনে গান গাইছিল। মেহরিন কিছুক্ষণ দূরে দাঁড়িয়ে শুনছিল। গানটা খুব সাধারণ ছিল, কিন্তু রাহাতের কণ্ঠে এক অদ্ভুত মায়া ছিল। হঠাৎ রাহাত ঘুরে তাকাতেই দেখল মেহরিন দাঁড়িয়ে আছে। রাহাত একটু লজ্জা পেয়ে বলল, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? মেহরিন হেসে বলল, তোমার গান শুনছিলাম। রাহাত আরো লজ্জা পেল, আমি তো ভালো গান গাইতে পারি না। মেহরিন বলল, ভালো কি খারাপ সেটা জানি না, কিন্তু শুনতে খুব ভালো লাগছিল। সেদিনের সেই ছোট্ট কথা থেকেই তাদের পরিচয় শুরু। মেহরিন প্রায়ই নদীর ধারে আসতো, আর রাহাত প্রতিদিনই কোনো না কোনো অজুহাতে সেখানে থাকতো। কখনো তারা গল্প করত, কখনো হাঁটতো, কখনো আবার চুপচাপ বসে নদীর দিকে তাকিয়ে থাকতো। একদিন মেহরিন বলল, তুমি এত হাসো কিভাবে? রাহাত হেসে বলল, দুঃখ করলে কি পেট করে? মেহরিন অবাক হয়ে তাকালো, তুমি সত্যি অন্যরকম। রাহাত বলল, আমি তো সাধারণ মানুষ। মেহরিন ধীরে বলল, সাধারণ মানুষরাই সবচেয়ে সুন্দর হয়। দিন যেতে লাগলো, তাদের বন্ধুত্ব গভীর হতে লাগলো। মেহরিন শহরে ফিরে গেলেও মাঝে মাঝে রাহাতের কথা ভাবত। তার সেই সরল হাসি, মাটির গন্ধমাখা কথা আর অদ্ভুত আন্তরিকতা তাকে টানত। একদিন হঠাৎ মেহরিন সিদ্ধান্ত নিল আবার গ্রামে যাবে। গ্রামে এসে সে সরাসরি নদীর ধারে গেল, কিন্তু সেদিন রাহাত ছিল না। পরদিন আবার গেল, তখন দূরে দেখল রাহাত একটা গাছের নিচে বসে বই পড়ছে। মেহরিন কাছে গিয়ে বলল, তুমি আমাকে মিস করেছিলে? রাহাত একটু চুপ করে থেকে বলল, অনেক। মেহরিনের বুকটা কেমন যেন করে উঠল। সেদিন তারা অনেকক্ষণ হাঁটল। সূর্য ডুবছিল, আকাশে লাল আলো ছড়িয়ে পড়েছিল। হঠাৎ মেহরিন থেমে বলল, রাহাত, তুমি যদি একদিন আমাকে হারিয়ে ফেলো? রাহাত বলল, আমি কাউকে হারাতে চাই না। মেহরিন ধীরে বলল, যদি আমি অনেক দূরে চলে যাই? রাহাত একটু চুপ করে বলল, তাহলে আমি অপেক্ষা করব। মেহরিনের চোখে জল চলে এল। সেদিনই সে বুঝল, সে রাহাতকে ভালোবেসে ফেলেছে। কিন্তু সমস্যাটা ছিল অন্য জায়গায়। মেহরিন ছিল ধনী পরিবারের মেয়ে, আর রাহাত ছিল গ্রামের দরিদ্র ছেলে। একদিন মেহরিন সাহস করে তার বাবাকে বলল, আমি একজনকে ভালোবাসি। তার বাবা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কে সে? মেহরিন বলল, গ্রামের ছেলে, নাম রাহাত। এই কথা শুনে তার বাবা রেগে গেলেন। তিনি বললেন, অসম্ভব। মেহরিন কাঁপা গলায় বলল, কেন অসম্ভব? তার বাবা কঠিন গলায় বললেন, আমাদের সম্মান আছে, সমাজ আছে। মেহরিন চোখের পানি মুছে বলল, ভালোবাসা কি সম্মান নষ্ট করে? তার বাবা কিছু বললেন না, কিন্তু স্পষ্ট করে দিলেন তিনি এই সম্পর্ক মেনে নেবেন না। মেহরিন খুব কষ্ট পেল। পরদিন সে গ্রামে গিয়ে সব কথা রাহাতকে বলল। রাহাত কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর শান্তভাবে বলল, তুমি কষ্ট পেও না। মেহরিন বলল, তুমি কি আমাকে ছেড়ে দেবে? রাহাত চিড়ে বলল, ভালোবাসা কখনো ছাড়ে না। মেহরিন বলল, তাহলে? রাহাত বলল, আমি অপেক্ষা করব, যতদিন লাগে। মেহরিন কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরল। সেদিন নদীর ধারে তাদের দুজনের নীরব আলিঙ্গন যেন পুরো পৃথিবীতে থামিয়ে দিয়েছিল। মাস কেটে গেল। রাহাত নিজের জীবন বদলাতে শুরু করলো। সে পড়াশোনা করলো, কাজ শিখলো, শহরে গিয়ে চাকরি করলো। বছর 2 পরে রাহাত ফিরে এল। এখন সে আর সেই গ্রামের পিচ্চি ছেলে নেই। আত্মবিশ্বাসী, পরিশ্রমী একজন মানুষ। একদিন সে সাহস করে মেহরিনের বাবার সামনে দাঁড়ালো। শান্ত গলায় বলল, আমি মেহরিনকে ভালোবাসি, আর তাকে সম্মান দিয়ে রাখতে পারবো। মেহরিনের বাবা কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন। তার চোখে সেই সরলতা, সেই সততা এখনো আছে। তিনি ধীরে বললেন, তুমি কি তাকে সুখী রাখতে পারবে? রাহাত বলল, আমার সবকিছু দিয়ে চেষ্টা করব। কিছুক্ষণ নীরবতার পর তিনি বললেন, তাহলে নিয়ে যাও তাকে। মেহরিনের চোখে আনন্দের জল চলে এল। কিছুদিন পর তাদের বিয়ে হলো। গ্রামের সেই ছোট্ট টিনের ঘরটাও বদলে গেল। কিন্তু একটা জিনিস বদলালো না, রাহাতের সেই সরল ভালোবাসা। আর মেহরিন প্রায়ই মজা করে বলতো, আমার স্বামী কিন্তু আগে পিচ্চি ছেলে ছিল।
রাহাত হেসে বলতো, আর আমার বউ ছিল বড়লোক মেয়ে। তারপর দুজনেই হাসতে হাসতে নদীর